বছর মাস আর দিন পেরিয়ে এখন শুধু ক্ষণ গণনার পালা। একজন ফুটবলারের ব্যক্তিগত জীবনে সর্বোচ্চ মর্যাদা আর সম্মাননার যে পুরস্কার ভ্যালেন্টিয়র তা ঘোষণার। বলা চলে অনেকটা নিজেদের করেই নিয়েছিলেন গেল দেড় যুগ ধরে এই ভ্যালেন্টিয়র ফুটবলের দুই মহাতারকা, একজন আর্জেন্টাইন লিওনেল মেসি আর একজন পর্তুগালের ক্রিশ্চিয়ানো রোনালদো। তবে ফ্রান্স ফুটবল ম্যাগাজিন এবারের ভ্যালেন্টিয়রের জন্য যে 30 জন ফুটবলারের তালিকা প্রকাশ করেছে সেখানে নাম নেই এই দুই ফুটবলারের। এতে কিছুটা অবাক ফুটবল প্রেমীরা। এদিকে সাবেক ফুটবলার থেকে আন্তর্জাতিক গণমাধ্যম বলছে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফুটবলার ভিনিসিউস জুনিয়র হচ্ছেন এবারের ভ্যালেন্টিয়র জয়ের ফেভারিটের অন্যতম একজন। গেল মৌসুমে ক্লাবের হয়ে 24 গোলের পাশাপাশি চ্যাম্পিয়ন ট্রফি সহ 4টি শিরোপা জেতার পাশাপাশি রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন এই ফুটবলার। এদিকে দেশটিতে বসবাসরত ফুটবল প্রেমী সহ অন্যরা মনে করছেন এবারের ভ্যালেন্টিয়র জয়ের সম্ভাবনা রয়েছে এই ফুটবলারেরই। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক আমার পিছনে 200 মিটার দূরে বালন্দ শিরোমণিটা হবে। এই বছরে যে বালন্ডর যেটা, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। আমার মতে যে বালন্দরটা যে পাবে সেটা ভিনিসিউস জুনিয়র। আই থিঙ্ক ভিনিসিউস জুনিয়র উইল, আমি মনে করি ভিনিসিউস জুনিয়রই ভ্যালেন্টিয়র জিতবেন। সে খুব ভালো প্লেয়ার, চ্যাম্পিয়ন্স লিগে সে দারুণ খেলেছে। সে রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা একজন ফুটবলার, আমি তার খেলা খুবই পছন্দ করি। এদিকে ফ্রান্সের লোকাল বয় কিলিয়ান এমবাপ্পে কখনোই জেতেননি ভ্যালেন্টিয়র। যদিও 30 জনের তালিকায় তার নাম রয়েছে, তবে তার জেতার সম্ভাবনা ক্ষীণ। সম্ভাব্য যে 30 জনের তালিকা করা হয়েছে সেখানে নেই সবচেয়ে বেশি ভ্যালেন্টিয়র জেতা লিওনেল মেসি, তবে সেই তালিকায় রয়েছেন তার সতীর্থ লাউতার মার্টিনেজ, যাকে তিনি ভোট প্রদান করেন। কিছুদিন আগে গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে লিওনেল মেসি জানিয়েছিলেন তার সতীর্থ মার্টিনেজ এবারের ভ্যালেন্টিয়র পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোপা আমেরিকা জয়ে আর্জেন্টিনার হয়ে তিনি ছিলেন দুর্দান্ত ফর্মে। 2024 ভ্যালেন্টিয়র কে জিতবেন তা নিয়ে চলছে এখন নানা জল্পনা আর কল্পনা। আগামী সোমবার প্যারিসের সাতলি থিয়েটারে তা ঘোষিত হবে। কে পাচ্ছেন সে পর্যন্ত সবাইকেই অপেক্ষা করতে হবে। মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ, প্যারিস।